পাপহং পাপকর্মহং পাপাত্মা পাপ সম্ভবা ত্রাহি মাং পুণ্ডরীকাক্ষং বজ্র অভ্যন্তরো শুচি। ওম নমঃ অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতোপি বা যশ্বরেৎ পুণ্ডরীকাক্ষং স বজ্র অভ্যন্তরো শুচি। সর্বকার্যাণি শুভানি অশুভানি চ জন্মাৎ মৎকৃত পাপানি নাশয়ৎ পুণ্যোদয়। পিতা ধর্ম পিতা স্বর্গ পিতা হি পরমং তপ পিতরি প্রীতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা। যৎপ্রসাদৎ জগদ্দৃষ্টাং পুণ্যকাম যদাশিষা প্রত্যক্ষং দেবতা ওই মে তুভ্যং মাত্রে নমো নমো। ওম ভূর্ভুবঃস্বঃ তৎসবিতুর্বরেণ্যং ভর্গদেবস্য ধীমহি ধিয়ো यो न প্রচোদয়াৎ। ওম শ্রী গুরুভ্যো নমঃ। ওম শ্রী গুরুভ্যো নমঃ। ওম শ্রী গুরুভ্যো নমঃ। শ্রীকৃষ্ণায় বাসুদেবায় দেবকীনন্দনায় চ অশেষ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমো। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। শ্রীমদ্ ভাগবত গীতার মঙ্গলাচরণ। অনুপম রূপজারে তনু মনোরম চন্দ্রজিনী নির্মল নয়ন অভিরাম চন্দ্রদ্যোতি সমপ্রভা শ্রীমুখমণ্ডল বিধু মুখে মৃদু হাসি রূপসু নির্মল নীলপদ্মে যিনি শোভে নয়ন যুগল অলকা তিলকা ভালে অতি নির্মল শিরে শিখি পুচ্ছ শোভে দেখিতে সুন্দর অধর রক্তিম যিনি উদিত ভাস্কর মধুর মুরলীধ্বনি মুগ্ধ গোপীগণ যশোদা জীবন ধন যিনি নারায়ণ অগুরু চন্দনে শ্যাম তনু বিভূষিত ভক্তের হৃদয়ে যিনি সদা বিরাজিত কৃষ্ণ নাম হরি নাম যে শুনে চতুর ভজ কৃষ্ণ সে বড় মধুর ব্রহ্মাদি দেব যারে ধ্যানে নাহি পায় সে নামে বঞ্চিত হলে কি হবে উপায় মহাভারতের লাগি তেজি বৃন্দাবন দ্রৌপদীর লজ্জা হরি কৈলানি বারণ সাধু পরিত্রাণার দুষ্টের বিনাশ সারথি বেশেতে হরি অর্জুনের পাশ কোনো কালে না পাইবে কৃষ্ণ সম বন্ধু গীতা পাঠ করো তরিবে ভব সিন্ধু কৃষ্ণ বলো ওপা মারো মন না বুঝিলে কৃষ্ণচন্দ্র নাহি উদ্ধারণ পদ্মগীতা যে জন করেন পঠন অবহেলে পায় রাধা কৃষ্ণের চরণ গীতা ধ্যান পার্থে প্রবোধিতে যিনি নারায়ণ কুরুক্ষেত্রে গীতা শাস্ত্র করেন কীর্তন ব্যাসের রচিত মহাভারতের ভাব অষ্টাদশোধ্যায় গীতা করিলা প্রকাশ এই গীতা পাঠে হয় দুঃখ নিবারণ অদ্বৈত অমৃত গীতা করিলা বর্ষণ ভবভয় হরা গীতা দেবী ভগবতী প্রণমী চরণে তব আমি যে সম্প্রতি আশ্রিতের দীনবন্ধু হে চালক হরি গীতা জ্ঞান দাতা তুমি তোমা নমস্করি অন্তিম সময়ে যে বা করে গীতা ধ্যান সর্ব পাপ নাশী সেই বৈকুণ্ঠেতে যান। সহজ পদ্মগীতা প্রথম অধ্যায় অর্জুন বিষাদ যোগ। ধৃতরাষ্ট্র কহিলেন শুনো হে সঞ্জয়
কহ শুনো মতিমান যুদ্ধেরও বিষয়। ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে চাহি মিলিরণ, কি করিল মম পুত্র পাণ্ডুপুত্রগণ। সঞ্জয় কহিলেন, সঞ্জয় কহেন তবে শুনো হে রাজন, কহিতেছি সবিশেষ যুদ্ধ বিবরণ। পাণ্ডবেরও শূন্যবুদ্ধ করি দর্শন, আচার্য সমীপে কহে রাজা দুর্যোধন। একত্র হয়েছে যত পাণ্ডবেরও সেনা, সবামুখে শুনি আমি যুদ্ধ আলোচনা। তব শিষ্য দৃষ্টদ্যুম্ন দ্রুপদ নন্দন, বুদ্ধরচি রক্ষিতেছে নির্ভয়ে ধীমান। এই সেনা দলে আছে মহাধনুর্ধর, ভীমার্জুন সমযোদ্ধা বলেরও আকর। মহারথী যুযুধান বিরাট ধ্রুপদ, মহাবীর এই তিনে রণে বিশারদ। দৃষ্টকেতু কাশীশ্বর আরো চেকিতান, ইহারা সমরে তিনি মহাবীর জবান। কুন্তিভুজ পুরজিত শৈব মহাবীর, রণাঙ্গনে ইহাদেরও না দেখি দোষর। অমিত বিক্রমশালী হয় যুধামন্যু, উত্তমৌজা বীরশ্রেষ্ঠ আরো অভিমন্যু। দ্রৌপদীর পঞ্চপুত্র সবে বীর্যবান, মহামহারথী সবে বলেতে প্রধান। আমাদের সেনাদলে পক্ষেতে আমার, কহিতেছি সকলেরও শুনো সমাচার। আরো শুনো দ্বিজোত্তম মম পক্ষে স্থিত, আপনি আর বিশ্বদেব আরো অছ অবিহিত। স্বয়ং আপনি পুত্র অশ্বত্থামা সহ, রয়েছেন মহাবীর ভীষ্ম পিতামহ। কৃপাচার্য ভূরিশ্রবা উভে মহাবীর, জয়দ্রথ বিকর্ণ কর্ণ তিনি যুদ্ধে স্থির। আরো আরো বহু যোদ্ধা আছে অগণন, পারে যারা মমতরে তেজিতে জীবন। করে ধরি নানা অস্ত্রে শানিত কৃপান, যুদ্ধে বিশারদ তারা সকলে প্রধান। আছে আরো ইহা ছাড়া বড় বড় বীর, যুদ্ধ লাগি যোদ্ধা সব হয়েছে অস্থির। ইহাদেরও নেতা ভীষ্ম মহাধনুর্ধর, পাণ্ডবেরও সেনা নেতা বীরবৃকোদর। অতএব হে আচার্য মিলিবীরগণ, যথাস্থানে রহি বিশ্বে করুণ রক্ষণ। এতে কহিলা যদি রাজা দুর্যোধন, ভীষ্মপিতা মহতার প্রীতির কারণ। ঘন ঘন সিংহনাদ ছাড়ি উচ্চস্বরে, সকলই বীরগণ শঙ্খধ্বনি করে। ভীষ্মের শঙ্কের শব্দ শুনিয়া তখন, রণ লাগি সেনাগণ হলো আগুয়ান। রণসিংহা ঢাকঢোল নইয়া নাগরা, মহা উল্লাসে বাজালো সকলে তাহারা। শ্বেতবর্ণ অশ্বযুক্ত রথ পরিবশী, কৃষ্ণার্জুন দিব্য শঙ্খ ধ্বনিলেন আসি। পাঞ্চজন্য আরো দেব দত্ত শঙ্খদয়, ঋষিকেশ বাজালেন আরো ধনঞ্জয়। বাজালেন পৌন্ড্র শঙ্খ বীরবৃকোদর, অনন্ত বিজয় শঙ্খ রাজা যুধিষ্ঠির। সুঘোষ ধ্বনিত হয় নকুলের মুখে, বাজালেন মনুপুষ্প সহদেব সুখে। ধনুর্ধরা কাশীশ্বর বীর নরপতি, শিখণ্ডী বিরাট আদি দুর্জয়পতি। রণাঙ্গনে সাত্ত্বকী সে করে নাহি ভয়, ধৃষ্টদ্যুম্ন দ্রুপদ বীর দ্রৌপদী তনয়। মহারথী অভিমন্যু সুভদ্রানন্দন,
একে একে শঙ্খ সবে বাজালো তখন। সেই শব্দ স্বর্গমর্ত তুমুল ধ্বনিয়া বিদীর্ণ করিল যত কৌরবে রহিয়া। যুদ্ধার্থে উদ্যোগী যত আত্মীয় স্বজনে, দুর্যোধন হেরে সবে কুরুক্ষেত্র রণে। কপিধ্বজে পার্থধনু করি উত্তরণ, প্রিয় সখা শ্রীকৃষ্ণেরে বলিল তখন। অর্জুন কহিলেন, উভয় সেনার মাঝে রাখো রথ হরি, দেখিব কাহারা আছে এই রণে ওরি। দেখিছে কোন কোন আছে যোদ্ধাগণ, করিতে হইবে কার সঙ্গে মোর রণ। দুষ্ট বুদ্ধি দুর্যোধন স্বীয় সিদ্ধি তরে, কোন কোন বীর এই বুদ্ধ রক্ষা করে। সঞ্জয় কহিলেন, হে রাজন অর্জুনেরও কথা মতো হরি, উভসেনা মধ্যে রথ রাখে স্থির করি। কহিলেন, হেরো পার্থ সম্মুখে তোমার, ভীষ্ম দ্রোণ কর্ণ আদি সমরে দুর্বার। নিরখী নয়নে পার্থ সেই রণস্থলে, সপক্ষে বিপক্ষে সমাগত সেনা দলে। পিতামহ গুরুতাত পুত্র পৌত্র ভ্রাতা, মাতুল শ্বশুর মৃত্যু দেখে পার্থ তথা। আত্মীয় বান্ধব জনে সমর প্রাঙ্গণে, উপজিল দয়া মায়া অর্জুনের মনে। করুণায় হৃদি তার হইল কাতর, সখেদে কহিলা পার্থ শুনো গদাধর। অর্জুন কহিলেন, যুদ্ধার্থী সম্মুখে মোর আত্মীয় স্বজন, অতিমাত্র দুঃখ শোক আকুল নয়ন। বিকল হইল অঙ্গ বিশুষ্ক বদন, ভারাক্রান্ত হৃদি মোর ওহে জনার্দন। থর থর তনু মোর কম্পিত হৃদয়, গান্ডীব করিছে খুশি ওহে দয়াময়। রণস্থলে স্থির থাকা হলো মোর দায়, ঘুরিতেছে মম মন কি করি উপায়। চারিভিতে হেরিতেছি অশুভ লক্ষণ, সংকটে আশ্রয় তুমি ওহে নারায়ণ। স্বজন বধিয়া সখা নাহি প্রয়োজন, চাহি না বিজয় সুখ রাজ্য ধন জন। রাজ্য ভোগ এ জীবনে কিবা প্রয়োজন, যাহাদের তরে ইহা করিয়া কিঞ্চন। আচার্য ও পিতামহ পুত্র পৌত্র আদি, মাতুল শ্বশুর গুরু যত বান্ধবাদি। রাজ্য ভোগ আমাদেরও যাদেরও কারণ, উপনীত তারা দিতে প্রাণ বিসর্জন। ইহাদের হাতে যদি মৃত্যু হয় কভু, বধিতে গান্ডীব আমি ধরিব না তবু। পৃথিবী কি ছাড়ো যদি পাই ত্রিভুবন, তথাপি না বধি এই আত্মীয় স্বজন। ধৃতরাষ্ট্র পুত্রগণে নাসিয়া কি ফল, এই চিন্তা করি চিত্ত হতেছে বিকল। শত্রু তবু এরা কবু বধযোগ্য নয়, সমরে নাসিয়া শুধু পাপী সঞ্চয়। দুর্যোধন আদি করি সহায় যাহারা, কোন যুক্তি বলে বলো যুদ্ধবদ্ধ হয় তারা। আত্মীয় স্বজন বধি বল দেখি হরি, কেমনে হইব সুখী ও বংশীধারী। রাজ্য লাভে হতবুদ্ধি হইয়া কৌরব, করিতেছে দেখো কৃষ্ণ মহান গৌরব। কুলক্ষয় কথা এরা না করি চিন্তন, কি পাপ বর্তিবে তাহা না করে স্মরণ। জানিয়া সে সব দোষ যে বা স্থির জানে, প্রলোভন তেজিব না কেন জেনে শুনে। এইভাবে কুলক্ষয়ে ধর্ম নাহি রয়, কুলধর্ম নাশে হয় অধর্ম উদয়। কোন রূপে যদি পাপ কুলে প্রবেশ হয়,
ধর্ম নষ্ট হলে পাপ বাড়িবে নিশ্চয়, দ্বিচারিণী যদি হয় কুলনারী কভু, জনমে যারজ পুত্র যেন তুমি প্রভু, কুলহন্তা গণ যাবে নরকে নিশ্চয়, লুপ্তপিণ্ড পিতৃগণ পতিত যে রয়, বর্ণ সংকরেরও ফলে জাতি ধর্ম নাশ, শাস্ত্রেরও বচন যেন নাহি অবিশ্বাস, কুলধর্ম নাশে হয় নরকে গমন, কেন মোরা এই পাপে হব নিমগন, হায় হায় মহাপাপে হয়েছি উদ্যোগী, স্বজনে বধিয়া হব রাজ্য সুখ ভোগী, যদ্যপি সশস্ত্র কবু বধে দুর্যোধন, নিরস্ত্র হইনু আমি হেরো জনার্দন। সঞ্জয় কহিল সঞ্জয় তবে শুনো নৃপবর, রণস্থলে সব্যসাচী ত্যাজ ধনুস্বর, অর্জুন বিষাদগ্রস্ত হইয়া অন্তরে, বসিলেন হতাশায় রথের উপরে, অর্জুন বিষাদযোগ সরল ভাষায়, পদ্মছন্দে রচে শ্যামা প্রথম অধ্যায়। জয় জয় রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরি হরি বল। শ্রীমদ্ ভাগবত গীতার পাঠ মাহাত্ম্য। ঋষি কহিলেন, নারায়ণ ক্ষেত্রে ব্যাস করেছিল, কি গীতার মাহাত্ম্য শুনি বারোই যে ভক্তি, যে সেই সব কথা সবে জিজ্ঞাসুর সুতে, দেবর্ষি মহর্ষি করি যত ছিল ক্ষেত্রে। সুত কহিলেন, সনকাদি সকলেরও কথা যে শুনিয়া, তদুত্তরে কহে সুত আনন্দিত হইয়া, গীতার মাহাত্ম্য কথা গুজ্জতম হয়, কিছুমাত্র বলি আমি হইনি সংশয়, একমাত্র কুণ্ডরূপে কৃষ্ণ অবগত, জানেন কিছু যে তার পার্থ কুন্তি সুত, ব্যাস সুখ যাজ্ঞবল্ক আরো যে জনক, সব কিছু জ্ঞাত ফল নহে তৎসমক, পরস্পর মুখে যাহা করেছি শ্রবণ, সকলে মিলিয়া তারা করে যে কীর্তন, আমি কিন্তু ব্যাসমুখে শুনেছি যে রূপ, বলিব সকলে আমি জানিও সে রূপ, সর্বপনিষদ ধেনু দৈনন্দ সুত, পার্থবৎস ভক্তা হন সুদিগণ যত, সুনিশ্চয় দুগ্ধ হয় করিলে দোহন, নাম তার গীতামৃত করহ শ্রবণ, পার্থের সারথ্য যিনি করিয়া গ্রহণ, বিশ্বহিতে গীতামৃত সুধা বিতরণ, নিরত যে লোকত্রয় মঙ্গল সাধনে, নমিষী নরব্রহ্ম কৃষ্ণ নারায়ণে, মহাসিন্ধু পারে যেতে যাবে ইচ্ছা চায়, আরোহণে গীতাতলি বই পারে যায়, অভ্যাস যোগে যে নিত্য যে মুক্তি পাশে, নাই যার গীতা জ্ঞান শুনি শিশু হাসি, অরাত্র গীতা শাস্ত্র শুনে পড়ে যারা, দেবতুল্য নর হয় নিষ্ঠা ভক্তি তারা, গীতা জ্ঞানী শুদ্ধ ভক্তি বোঝাবার তরে, গীতা তত্ত্ব শোনালেন শ্রীকৃষ্ণ পার্থিরে, ভক্তি মুক্তি হবে সেই অষ্টাদশ অধ্যায়, প্রেম ভক্তি কর্মে যাতে চিত্ত শুদ্ধি হয়, সাধুজন গীতা স্নানে সুপবিত্র হয়, শ্রদ্ধায় নেহ শুদ্ধি স্নান তুল্য সেজে কয়, নাহি জানে গীতা শাস্ত্র পরম পাঠন, নরলোকে ব্যর্থ কাম যেন সেই জন, যে অধম তার চেয়ে গীতা নাহি জানে, ধিক তারে সংসারী কুলশীল মানে, অধম তা হতে নাই গীতা যে না জানে, ধিক তার দেহে ছিলে ধনে আর মানে, যে না জানে গীতা তার ধিক প্রতিষ্ঠায়, পারর্থে মহত্বে ধিক দানে ও পূজায়, বিফল সকলি তার যে না জানে গীতা, ধিক ব্রত নিষ্ঠা তব যশ জ্ঞান দাতা, গীতা শাস্ত্র পাঠ হবে নাহি আছে যার, অধম সৃজন সম নাহি দেখিয়ার, সর্বজ্ঞান প্রদায়নী ধর্মময়ী গীতা, তাই সে বিশুদ্ধ গীতা শাস্ত্র সারভূতা, গীতা পাঠে বিষ্ণু পর্বের একাদশী দিনে, চলা বলা জাগা নিদ্রা রহে শত্রুবিনে, শিবালয়ে দেবালয়ে শালগ্রাম ধারে, তীর্থ নদী তীরে গীতা পাঠে ভাগ্যবারে, গীতা পাঠে পরিতুষ্ট দেবকীত নয়, যজ্ঞদানে বেদ পাঠে চিত্তে ব্রতে নয়, ভক্তি চিত্তে গীতা পাঠ করে দেখো যারা, পুরাণাদি বেদ শাস্ত্রে কেন লবে তারা, যোগ আর সিদ্ধপীঠে শিলাগ্রে সবাই, বৈষ্ণবগ্রে যজ্ঞে গীতা পাঠে সিদ্ধ পায়, নিত্য দেবা গীতা পাঠ করে অশুভন, সদক্ষিণ অশ্বমেধ যজ্ঞ শিবরণ, শুনিলে গীতার্থ কিংবা শুনালে অপরে, অথবা কীর্তনে ভক্ত মুক্তি লাভ করে, সাদরে বিশুদ্ধ গীতা যেই করে দান, প্রিয়তমা ভার্যা পায় পুরে মনস্কাম, সৌভাগ্য আরোগ্য যশ লবে সেই নর, ভার্যা প্রিয় হয়ে সুখ ভোগের নিরন্তর,
যেটা হয় প্রতিদিন গীতার অর্চন অবিচার যত দুঃখ না পায় কখন সেটা নাই কিতাবের পীড়া আদি পাপ নাই ভোগে নরকের দুঃখ আদি সাপ বিষ পড়া আদি বেধি দেহে নাই হয় কৃষ্ণ পদে দাস্য ভক্তি সদাচার রয় প্রারব্ধের বশে সুখ দুঃখ তার হয় জীবী সদা কর্মমুক্ত গীতাতে যে রয় গীতাধারীরাও যদি অতি পাপী হয় পদ্মপত্রে জলতুল্য সর্বপাপ কয় অনাচার জাত পাপ নিন্দনীয় যাহা অবক্ষসে ভোজনেতে সৃষ্ট দোষ তাহা জ্ঞানাজ্ঞান ইন্দ্রিয় জনিত পাপ যাহা সর্বপাপে মুক্ত হয় গীতা পাঠে তাহা যথাযথা ভোজনেতে প্রতিগ্রাহী জন গীতারও পাঠক পাবে কবুলিপ্ত নন অন্যায় পথতে ধরা লোভী ভোগকারী নিষ্পাপ কলঙ্ক চিত্ত হয় গীতা বলি অন্তর যাহার রয় গীতাতে নন্দিত সাত্বিক সে ক্রিয়াবান জ্ঞান সুপণ্ডিত রূপবান সেই ধনী যোগী কিংবা জ্ঞানী বেদবিদ যাজ্ঞকোষে গীতার দায় জানি গীতা প্রতিদিন গীতা অধ্যয়ন হয় প্রয়োগাদি সর্বতীর্থ বিদ্যমান রয় দেব ঋষি যোগী থাকে গীতাধ্যায়ী দেহে দেহেরও শেষেতে তাহা হিতাকাঙ্ক্ষী নহে ধ্রুব নারদাদি সহ ভক্তগণ বাসে বালকৃষ্ণ শ্রী গোপাল গীতা স্থানে আসে গীতা চিন্তা গীতা পাঠ সদা যেতা হয় রাধা সহ কৃষ্ণ সেটা আনন্দিত হয় শ্রী ভগবান কহিলেন গীতায় হৃদয় মোর গীতা সার গীতা মোর জ্ঞান আর উত্তম অব্যয় গীতা উত্তম স্থান গীতা শ্রেষ্ঠ আর গীতা মম শ্রেষ্ঠ গুরু বুদ্ধ যে আমার গীতাশ্রয়ে বাস করি গীতা যে জীবন জ্ঞানাশ্রয়ে গীতা মম ত্রিলোক পালন শ্রেষ্ঠ বিদ্যা ব্রহ্মরূপা ভবে মম গীতা অর্ধমাত্রা গীতা সদা নিত্য বাক্য গীতা শুনো শুনো পার্থ গীতা কত গুজ্জ নাম ধরে সেই গীতা নামে দেখো সর্বপাপ হরে গঙ্গা গীতা সাবিত্রী সীতা সত্যাবতী ব্রতা ব্রহ্মবলী ব্রহ্মবিদ্যা সাবিত্রী ও সীতা অর্ধমাত্রা চিদানন্দা ভগ্নি ভ্রান্তিনাশিনী বিদুত্রী পরমানন্দ তত্ত্ব জ্ঞান মঞ্জুরি যেন পার্থ সত্য তত্ত্ব জ্ঞান মঞ্জুরি যে নামেতে যেন পার্থ এক নাম আছে গীতাতে অন্তিম কালেতে যাবে গীতা নাম যারা সিদ্ধি জ্ঞান লোভিক করে মুক্ত হয় তারা সম্পূর্ণ পাঠেতে যদি শক্তি নাই হয় অর্ধ পাঠে গোদান তুল্য পুণ্য নিশ্চয় তিন ভাগ পাঠে সমযোগ ফল হয় সারাংশ পাঠেতে গঙ্গা স্থান ফল উদয় নিত্য পাঠে দ্বি অধ্যায় ইন্দ্রলোকে যায় এক কল্প গালে তথা বাসে শান্তি পায় এক অধ্যায় ভক্তি ভরে করিলে পঠন গত হয়ে রুদ্রলোকে বাস অনুক্ষণ অর্ধ কিংবা সিকি পাঠ গীতা যথা হয় শতমনন্তর সেই সূর্য লোকে রয় 10, 7, 5, 4, 3, 2, 1 অর্ধ পাঠে অনির্বর্ষ থাকে চন্দ্রলোকে গীতা পাঠ একক শ্লোক কিংবা সে অধ্যায় গীতা শুনি দেহ অন্তে প্রাপ্ত মোক্ষ হয় অন্তে গীতা পাঠদে কিংবা করিলে শ্রবণ মহাপাপী হলেও সে মুক্ত অনুক্ষণ গীতাযুক্ত হয়ে যে বা প্রাণবায়ু সারে বিষ্ণু সহ বৈকুণ্ঠে সে সুখে বাস করে এক অধ্যায় যুক্ত হয়ে দেহ ত্যাগ করে গীতা পাঠে মুক্তি পায় পুনর্জন্মী নরে দেহ অন্তে যেবা করে গীতা উচ্চারণ মুখ্য পদ লবে সেই যেন ভক্তজন শুভ কর্মে যদি করে গীতা উচ্চারণ সর্বদোষ মুক্ত হয় ও বলে সর্বজন শ্রাদ্ধ অন্তে গীতা পাঠ মুক্ত পিতৃগণ পাপ মুক্ত হয়ে করে স্বর্গেতে গমন গীতা পাঠ দুষ্ট রয় সেই পিতৃগণ পুত্রে আশীর্বাদ করি পিতৃলোকেরণ চামর সহিত করে যেবা গীতা দান কৃতার্থ হইয়া লবে সেই ভাগ্যবান স্বর্ণ দিয়া যেবা করে গীতায় দিজে দান পুনর্জন্ম নাই লবে পায় পরিত্রাণ 100 গীতা দান করে যেই জন ব্রহ্মলোক প্রাপ্ত হয় যেন মতিমান দেহ অন্তে গীতা দানে বিষ্ণু লোকে যায় সানন্দে বিষ্ণু সহ সপ্তকল্প রয় গীতা শুনি অর্থমুখী করে গীতা দান তার প্রতি পুষ্ট রহে যেন ভগবান দ্বিজোয়াদি চারিবর্ণ গীতা নাই পড়ে হস্তেরও ফেলিয়া সুধা বিষ পান করে ভবেরও পাইয়া জ্বালা লবে গীতা জ্ঞান গীতামৃত পানে সেই ভক্তি সুখ পান জনকাদি নরপতি লোভী গীতাশ্রয় পাপ মুক্ত হয়ে ভাবে মোক্ষ পদ পায় গীতা জ্ঞান বেদনায় উচ্চ নিচ জনে ব্রহ্মরূপ গীতা হয় তুল্য শ্রেষ্ঠ জ্ঞানে অভিমান ও গর্বে যেই গীতা নিন্দা করে
মহাপ্রলয় কাল রহে নরক ভিতরে অহংকারে যে পুরো গীতা নাহি মানে কল্পাবতী কুকৃপাক নরক গমনে গীতা পাঠ কালে যেবা নাহি শুনি গীতা শুকর রূপতে জন্মি জন্ম যায় বৃথা গীতা যেবা চুরি করি গৃহে আনয়ন সফল না হয় তার গীতারও পঠন গীতা শুনি হৃদে যার আনন্দ না হয় পাগলের মতো তার কথা বোঝা যায় গীতা শুনি শ্রীহরির তৃপ্তির কারণ স্বর্ণবজ্র পটাম্বর করিবে অর্পণ শ্রীহরির যেহেতু গীতা পাঠ জনে সভক্তিতে পূজা করো ভক্তিযুক্ত মনে গীতার মাহাত্ম কথা অতি পুরাতন স্বয়ং শ্রীকৃষ্ণ ফল করে যে কীর্তন গীতা না গীতা পড়ি যে না পড়ে মাহাত্ম গীতার গীতা পারো বিধাতার বৃথাশ্রমসার গীতার মাহাত্ম যে বা পড়ে কিংবা শুনে শ্রেষ্ঠ গতি লবে সেই জনশ্রদ্ধা গুণে শুনিয়া গীতার ব্যাখ্যা মাহাত্ম যে শোনে সুখাব পূর্ণ ফল লবে সেই গুণে বৈষ্ণবীয় তন্ত্রসারে মাহাত্ম গীতার সমাপ্ত হইল সন্দেহ সরল প্রয়াস শ্রীকৃষ্ণের পদে দয়ে পুনত হইয়া বিরচিল দীনশ্যামা সহজবদ্ধ গীতা ওম পূর্ণমদঃ পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে ওম শান্তি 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 হরি ওম তৎসৎ যদক্ষরং পরিভ্রষ্টং মাত্রাহীনং চ যদ্ভবেৎ তৎসর্বং ক্ষম্যতাং দেব প্রসিদ্ধ পরমেশ্বর ধ্যানমূলং গুরমূর্তি পূজামূলং গুরপদং মন্ত্রমূলং গুরোর্বাক্য মুখ্যমূলং গুরকৃপা তমেব মাতা চ পিতা তমেব বন্ধুশ্চ সখা তমেব